আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জ্যোতিষ কিচেন বাংলা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারকে নিয়ে আমি তো অনেক ভালো আছি। আমি চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে কথা বলতে। তো এখানে মাছ আনা হয়েছে। মাছগুলোকে আমি যে কাগজে আনা হয়েছে বা পলিতে আনা হয়েছে সেগুলো থেকে বের করে নিচ্ছি। তো সকাল সকালই আমার বাবা গিয়ে মাছ নিয়ে এসেছে, কারণ আমাদের যে এখানে বাসা সেখানে কিন্তু সকালবেলায় বাজার বসে। তো এই জন্য সকাল সকালই বাজার নিয়ে চলে এসেছে। তো মাছগুলো এত টাটকা ছিল, এই যে শোল মাছ যেটা জ্যান্ত ছিল, আমার তো ধরতেই ভয় লাগছিল। তো আমি শোল মাছটাকে ধরতে পারতেছিলাম না, আর শোল মাছগুলো ধরতে আমার একটু ভয় লাগে। যাই হোক, তো মাছগুলো আম্মু কেটে নিবে। তো আমি একটু বের করছিলাম যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। তো এখানে সরপুঁটি মাছ আছে, এই বড় সাইজের পুঁটি, যেটা আমার খুবই পছন্দের। আমি এটাকে ভাজি করে খেতে খুবই পছন্দ করি। তো এই জন্য আবার বড় সাইজের 3টা সরপুঁটি মাছ নিয়ে এসেছে। আর এখানে আছে শোল মাছ আর গলদা চিংড়ি। তো এই মাছগুলোকে আমার মা কেটে নিবে। শীতের দিনে যেমন নানা রকমের সবজি পাওয়া যায়, ওরকম নানান ধরনের মাছও কিন্তু পাওয়া যায়। কারণ এই সময় বর্ষাকাল শেষ হয়ে যায়, বাট তারপরে একটু একটু পানি থেকে যায়। তো ওই সময় কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরা হয়, ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, যেমন এরকম শোল মাছ। এই শোল মাছটা কিন্তু শীতের দিনেই বেশি পাওয়া যায়, আর এবং শীতের দিনে খেতেই বেশি মজা। আগে যখন দেখতাম যে আমার আম্মুকে, আমার দাদুকে শোল মাছগুলো রান্না করে রেখে দিত রাতের বেলা, শীতের দিনে কিন্তু ফ্রিজে রাখার দরকার হতো না, বাহিরেই থাকতো। এই শোল মাছের তরকারি কিন্তু ঝোলগুলো জমে যেত, আর ঠান্ডা ঠান্ডা ভাত দিয়ে ওই তরকারি খেতে খুবই মজা। শোল মাছ কয়েকটা সবজি দিয়ে খেতে ভালো লাগে। একটা হলো ফুলকপি, নতুন নতুন যে বাজারে ফুলকপি উঠে সেই ফুলকপি, আর একদম নতুন যে আলুটা সেটা ধনিয়া পাতা দিয়ে। তো আমার কাছে এই 2 সবজি দিয়ে খেতেই ভালো লাগে, আর পেঁয়াজ দিয়ে ভুনা করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার আম্মু মাছটাকে কেটে নিচ্ছে। মাছটা কিন্তু বেশ বড়, কিন্তু ভিডিও বা ক্যামেরাতে কেন এত ছোট লাগছে বুঝতে পারছি না। তো আর একদম জ্যান্ত ছিল, খুবই কষ্ট হচ্ছিল আম্মুকে মানে কাটতে আর কি। ধরে রাখতে পারছিল না, জোর করে ধরে রাখতে হচ্ছিল। যাই হোক, আম্মু মাছটাকে কেটে নিচ্ছে, আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। নরমালি আমি মাছ খেতে খুবই পছন্দ করি, তবে ছোট মাছের থেকে বড় মাছ খেতেই খুবই পছন্দ করি। তো আমি এই সরপুঁটি মাছ কিন্তু বড়টাই খেতে পছন্দ করি। আমি ছোট পুঁটি মাছ একদমই খেতে পারি না। অনেকে আছে ছোট পুঁটিগুলো ভেজে খেতে পারে, আমার কাছে ওটাও ভালো লাগে না, একমাত্র এই বড় পুঁটি মাছ ছাড়া। কারণ এই বড় পুঁটি মাছের মধ্যে অনেক তেল থাকে, ভাজি করলেও কিন্তু অনেক জুসিনেস থাকে মাছটার মধ্যে। আপনারা যারা খেয়েছেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমরা বিকেলবেলা আবার একটু হাঁটতে বেরোলাম, কারণ আমার মেয়ে ঘরে থাকতে একদমই চায় না। যেহেতু নানুর বাড়ি আসছে, নানুর বাড়ি আসলে তার বেড়াতেই হবে, কারণ রাস্তাঘাট দিয়ে তার বেড়াতে খুবই ভালো লাগে। আর মানে চারপাশে এত পানা ফুল, বা এটাকে যে আমরা মানে আমাদের ভাষায় আর কি পানা বলে থাকি, আপনাদের ভাষায় কি বলেন সেটা আমাকে জানিয়েন। তো সেই ফুল ও দেখার জন্য সারাক্ষণ মানে উদ্বেগ হয়ে থাকে যে আমি কখন বাইরে যাব, এই ফুলগুলো কখন তুলবো। তো আমরা বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। আমাদের যে বাসার চারপাশটা একদম গ্রামের মতো, দেখতে খুবই ভালো লাগে। আপনাদের এই জন্য ভাবলাম একটু শেয়ার করি যে আমাদের বাসার আশেপাশের জায়গাটা কেমন। একদম গ্রামের মতো। শীতের বেলা মানে শীতের সকাল আর বিকেলটা খুবই সুন্দর হয়। তার মধ্যে আমার কাছে সকালটা বেশি ভালো লাগে, কারণ সকালবেলায় কিন্তু চারপাশ কুয়াশায় ভরে থাকে, শীত শীত একটা ভাব বোঝা যায়। এখন আমার মা আর আমার মেয়ে যাচ্ছে সে পানা ফুল তুলতে। তো সে সারাক্ষণ বায়না ধরে বসে থাকে আমাকে পানা ফুল এনে দাও। তো নিচে কিন্তু প্রচুর পানি, এজন্য আনা একটু রিস্কি, ভয় লাগে যে পড়ে গেলে একদম পানিতে ভিজে যাওয়া হবে। তো এত সুন্দর চারপাশ পানা ফুলে ভর্তি, আর বিভিন্ন ধরনের পাখি এসে ভর্তি হয়ে যায় বিকেলবেলা। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন চারপাশটা কতটা সবুজ, আমার তো দেখে চোখটা জুড়িয়ে যায়।
তো আমার আম্মু কয়েকটা পানা ফুল তোলার চেষ্টা করছে যাতে ওকে একটু খুশি করতে পারে। শহরের চার দেয়ালের ভিতরে থাকতে থাকতে কিন্তু জীবনটা একদম বন্দি পাখির মতো হয়ে যায়, একদম খাঁচায় বন্দি যেরকম পাখি থাকে ওরকম লাগে। তো মনে হচ্ছিল যে কবে একটু বাড়ি যাব, কবে একটু দীর্ঘ শ্বাস ফেলতে পারবো, আর ভালো লাগছিল না পাখির মতো জীবনযাপন করতে। তো তো এই জন্যই আর কি বাড়ি চলে আসা হুট করেই। আর এসে একটু দীর্ঘশ্বাস ফেলা হলো, কারণ চারিদিক দেখে চারপাশটা দেখে মানে একদম বলতে গেলে কলিজাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তো শীতের সকাল আর বিকেল বলেছিলাম কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে দেখুন সন্ধ্যার আগে চারপাশটা কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু বাড়িতে আসলে প্রত্যেক দিন বিকেলবেলা হাঁটতে বের হই, কারণ আমার কাছে ভালো লাগে রাস্তা দিয়ে হাঁটতে, পরিচিত মানুষজনকে দেখতে এবং মানে গ্রামের যে বিকেলের পরিবেশটা সেটাকে এনজয় করতে। ছোটবেলা থেকে যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, যে আমার বাবার বাড়ি যেটা সেখানে, সেটা কিন্তু একদম গ্রামের মধ্যে। এটা তো শহরের ভিতরের গ্রাম যেটা বলে সেরকম অবস্থা, বাট আমি যেখানে বড় হয়েছি সেটা ছিল একদম গ্রাম। এত সুন্দর, যদি কখনো যাওয়া হয় অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের বাড়িটা কেমন ছিল বা কেমন। এখন হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, বাট তারপরও নিজেদের জন্মস্থান বা যেখানে থেকে বড় হওয়া হয়েছে সে জায়গাটা কিন্তু অনেক মানে ভালোবাসা আর অনেক মনের কাছের। একদম মনে হয় আত্মার সাথে একদম মিশে যাওয়া একটা দিন। আমার ওই দিনগুলোর কথা মনে পড়লে এখনও আমি অনেক মিস করি, যে আমি কেন বড় হলাম, সেই দিনগুলো কেন আবার চলে গেল, কবে আর কখনো ফিরে পাবো না, এগুলো ভাবলেই খুব কষ্ট লাগে। তো যাই হোক, আমি আর আমার মেয়ে আর আমার মা হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে যাচ্ছিলাম, যাতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি যে এখানে কত ধরনের পাখি আছে। বাট পাখিগুলো এত দুষ্টু, যখন আমি মানে ক্যামেরা অন করেছি তখনই তারা একদম নিচে বসে গিয়েছে, আর যখন ক্যামেরা অফ ছিল তখন কিন্তু তারা উঠতেছিল। তো বিভিন্ন প্রজাতির পাখি আসে এখানে, যখন পানির পরিমাণটা আরও বেশি থাকে তো এখানে কিন্তু অতিথি পাখিও আসে। আপনাদের হয়তো আমি এর আগের এক ভিডিওতে শেয়ার করেছিলাম, বেশ অনেক দিন আগেই। আপনারা আমার চ্যানেল ঘুরে দেখলে হয়তো বুঝতে পারবেন সেই ভিডিওটা বা দেখতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন কত সুন্দর চারদিকে, আর এত লাল শাপলা ছিল আর পানা ফুল, সকালবেলা কিন্তু চোখটা জুড়িয়ে যায়। আমি অবশ্যই চেষ্টা করব সকালবেলা এসে আপনাদের সাথে এটা শেয়ার করার। আর যেহেতু শীতের দিন সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়, জন্য আর আমি ওইভাবে ভিডিও করতে পারি না। তো যাই হোক, এখন কিন্তু সূর্য ডোবার সময় এসে হয়ে গিয়েছে। এই যে দেখুন সূর্যটাও ডুবে যাচ্ছে, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তুমি কি করতেছো? প্লেগ্রাউন্ড কোথায়? আমি কি দাঁড়াইছি বলো? তুমি কই রাখলা? আমার মেয়ে নানু বাড়ি এসে কিন্তু খুব মজা করছে। তো আমি ইচ্ছা করে এই ভয়েসটা রেখে দিচ্ছি, যাতে ইন ফিউচার যখন ও আমার ভিডিওটা দেখবে তো তখন ও বুঝতে পারবে বা দেখতে পারবে যে ও নানুর বাড়ি কিভাবে মজা করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বিড়াল কি তোমাকে দেখে ভয় পেলো? তোমাকে খুব ফান লাগতেছে? তুমি যে দৌড়াচ্ছ, তোমার গরম লাগবে না? বলতো।
বলবো না মানে কি?